হে গাইজ হোয়াটসঅ্যাপ, আশা করি সবাই ভালো আছেন। আমি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও। তো আমার বাজিগর পাখি অনেকদিন ধরে দেখতে পাচ্ছেন যে বাচ্চা হইতেছে না, ডিম দিতেছে, বাচ্চা হইতেছে না, ডিম বারবার নষ্ট হয়ে যেতেছে। তো কী জন্য বাচ্চা করতেছে না, ওই সব সমস্যা নিয়ে আমি এখন বলবো। তো অনেকে গাইজ বাচ্চা হয় না, অনেক ডিম ফোটে না, আমারও সেম অবস্থা হইতেছে। কিন্তু আজকের যে ডিমটা এখন আমার কাছে আছে, সেই ডিমে আমার কাছে এখন বাচ্চা হইতেছে। আমি যেই সমস্যাগুলো করছিলাম সেই সমস্যাগুলো আজকে আমি ট্যাগ করলাম। এখন আমি সেই সমস্যাগুলো বলবো আজকে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে পাখিকে মিনারেল ব্লক না খেতে দেওয়া। আমি অনেক দিন ধরে মিনারেল ব্লক খেতে দিইনি। মিনারেল ব্লক না খেতে দিলে গাইস ক্যালসিয়ামের অভাব হয় প্রচুর পরিমাণে। আর ক্যালসিয়ামের অভাব হলে তো বুঝতে পারছেন, পাখি নিজের ডিম নিজেই খেয়ে ফেলবে। তো ক্যালসিয়াম অভাব করা দেবো না, মিনারেল ব্লক খাওয়াতে হবে। টনিক ব্লকও খাওয়ানো যায়, বাট আমি মিনারেল ব্লকটা খাওয়াইতেছি এখন। সেকেন্ড স্টেপ হচ্ছে গাইজ, আমার বাজিকার পাখি অনেকগুলি একসাথে ছিল। একসাথে থাকার পর মনে করেন যে ডিম পারলে ডিম নষ্ট হয়ে যেত, ডিম মারামারি করে ডিম নষ্ট করে ফেলতো। সেই সমস্যাগুলো আমি এই যে সব আলাদা করে ফেলছি। এখানে যে একটা ফিমেল দেখতে পাচ্ছেন, সেই ফিমেলটা এখন একাই আছে, কারণ তার যে মেলটা ছিল সে উড়ে চলে গেছে। এখন ডিম একটা আছে আমার কাছে। সেই ডিমগুলো আমার কাছে এখন মনে হচ্ছে যে বাচ্চারা ফুটবে। তো গাইজ, আর হচ্ছে থার্ড স্টেপ হচ্ছে, সেকেন্ড স্টেপ তো বললাম একসাথে না রাখা, সবগুলো একসাথে না রাখা, শুধু পেয়ার করে রাখতে হবে। আর থার্ড স্টেপ হচ্ছে গাইজ, আমার বাজিগর পাখি মনে করেন শাক সবজি খেতে দিতাম না, মনে করেন ভেজিটেবলগুলো খেতে দিতাম না। এই কারণে আমার বাজিগর পাখি অনেক পুষ্টির অভাব হয়ে গেছিলো। এই জন্য বাজিগর পাখি ডিমে ভালো মতো পুষ্টিকর ডিম হইতেছিল না, পরিপুষ্ট ডিম হইতেছিল না। ডিম পারলে ডিমে বাচ্চা হইতো না, তা আগে পারতো না। ফার্স্ট ডিমটা আমি ভাবছিলাম হবে, কিন্তু হয়তো হয়নি, সমস্যা নেই। সেকেন্ড ডিমে হয়নি, পরে টেনশনে পড়ে গেছিলাম আমি। এখন দেখা যায় কী হয়। আর আমি আগের ভিডিওতে বলছিলাম নতুন কিছু বাজিগর পাখি কিনছিলাম, সেইগুলা এখানে একসাথে আছে। কিন্তু আমি এখান থেকে যদি ব্রিডিং মোডে চলে আসতো, তাহলে সেগুলো আমি উঠাই দিব। অবশ্যই পেয়ার করে রাখতে হবে, এমনি এইভাবে রাখা যাবে না সব একসাথে। কলোনিতে রাখতে গেলে অনেক ঝামেলা হয়। আর ফোর্থ স্টেপ হচ্ছে গাইজ, আমার পাখির আর কি হাড়ি আর বক্স নিয়ে টেনশন। এখন আমি তো হাড়ি দিইনি, আমি বক্সে দিছি। হাড়ি এখানে নিচে দেওয়া, নিচের খাঁচা এখানে দেওয়া। উপরের যে ব্রিডিং কেজে আমার এখনও হাড়ি দেওয়া হয় নাই। তারপরে আমি ভাবতেছি হাড়ি দিব না, কারণ দেখি যদি বক্সে হয়, আমার বক্সই ভালো লাগে, কারণ হচ্ছে বক্সে বেশি স্পেস হয়, বক্সে ভালো লাগে। কিন্তু আবার বক্সে আবার ডিম একটু নড়াচড়া করে, ডিম নড়াচড়ার কারণে বাচ্চাও হইতে না পারে। হ্যাঁ, এটা আপনাদের ব্যাপার, হাড়ি দেবেন নাকি বক্স দেবেন। বক্স দিলে অবশ্যই একটু বেশি বড় দেওয়া যাবে না, একটু মিডিয়াম সাইজের আর কি, বাজিকার সাইজের বক্স ওইটা দিতে হবে। আমার এইখানে স্ক্রিনে যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই মাত্র আসবে, হ্যাঁ, এই স্ক্রিনে যে বক্স দেখতে পাচ্ছেন, সেরকমটা বক্স দিলে হবে। তো আমি এটাই ইউজ করি আর কি। আর ফিফথ স্টেপ আর কি বলবো, ভালো খাবার খাওয়াতে হবে, একদম পরিপুষ্ট খাবার খাওয়াতে হবে। ভালো আমার খাঁচার পাশে একটা খাঁচা আমার খাবার আছে, আমি কাটাবন থেকে নিয়ে আসছিলাম। সেই খাবারটাই খাওয়াই, মিক্স খাবারটাই খাওয়ানো ভালো অবশ্য, মিক্স খাবারটা আমি খাওয়াই। তো মিক্স খাবার খাওয়ালে পাখির আবার অনেক কিছু চাহিদা যেগুলো থাকে সেগুলো পূরণ হয়ে যায়। আর ভেজিটেবল খাওয়ালে তো জানেন কী হয়, পাখির কালার হয় এবং হচ্ছে নতুন রকমের পুষ্টি পাওয়া যায় পাখির। তো আমার যে এখানে স্ক্রিনে যে পাখি দেখতে পাচ্ছেন, সেটা ব্রিডিং মোডে এসে গেছে। এবার ফুল ব্রিডিং মোডে আসে নাই, তবে এসে গেছে আর কি, ওটাই হচ্ছে পাখিটাকে। আর গাইজ, সিক্সথ স্টেপ হচ্ছে পাখিকে বারবার না ধাক্কাটাকি করা, ডিম পারছে তাড়াতাড়ি যে এরকম ধাক্কাটাকি না করা, ওকে ওর মতো থাকতে দিতে হবে পাখিকে। আমি তাই করতাম ফার্স্টে আর কি, বুঝতে পারতাম না, এই জন্য করতাম। আর পাখি ডিম নষ্ট হয়ে যেত, আমি তো বুঝতে পারতাম না, এখন আমি বুঝতে পারতেছি গাইজ। আর সেভেন্থ স্টেপ হচ্ছে পাখিকে একটু বেশি স্পেসে রাখা, খাঁচাটা একটু বেশি স্পেসে রাখা, পাখির স্পেস একটু বেশি হয়। আর একদম গ্যাদারিং করে না ফেলা, ক্যালমা দিয়ে বক্স টক্স দিয়ে একদম গ্যাদারিং না করে ফেলা, ফাঁকা রাখতে হবে। উড়াউড়ি করার স্পেস দিতে হবে। উড়াউড়ি যদি না করতে পারে, তারা ডিমে একটা তা দিতে পারবে না, ঠিক মতো তা দিবে না, অনীহা এসে যাবে। তো বেশি স্পেস দিতে হবে, যতটুকু বড় সম্ভব ততটুকু বেশি স্পেস দিয়ে খাঁচা তৈরি করতে হবে। এমন না যে ছোটো খাঁচা দিয়ে ব্রিডিং করবে তারা, এমন না। যতটুকু অনেক বড় সম্ভব হলো, অনেক ফুল একটা বড়টা কেস দিয়ে দিলে তাহলে আপনি ফুল একটা বড় কেস দিয়ে দেবেন, তারপরে সমস্যা নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকে লাইক করে দিন গাইজ, সাবস্ক্রাইব করে দিন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।